हेलो फ्रेंड्स, वेलकम टू माई चैनल राया ब्लॉग्स एंड कुकिंग। आज আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে লাউ শাকের রেসিপি। আমার চ্যানেলের প্রত্যেক নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখানে আমি পরিষ্কারভাবে ধুয়ে রাখা চিংড়ির মাথাটা মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি জল দিয়ে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে এই জলটা আমি ওপর থেকে ছেঁকে একটা পাত্রে নিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চারা দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। সাথে অ্যাড করলাম একটু আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে আমি এই মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে অ্যাড করছি ওই চিংড়ির মাথা বাটা জলটা। ওই জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। বেশ ভালো করে ফুটে আসার পরে এর মধ্যে আমি দিয়ে দেব রেডি করে রেখেছি লাউ শাক, বেগুন, রাঙালু, এই তিনটাকে এক জায়গাতে আমি কেটে রেডি করে রেখেছি। এটাকে এবার ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেব। কোনো রকম নাড়াচাড়া না করে আমি একটা ঢাকনা বন্ধ করে 5 মিনিট মতো জাল করে নেব। ফিরে আসছি 5 মিনিট পরে। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলা জলের সঙ্গে লাউ শাকটা ভালো করে আমি মিশিয়ে নেব। এরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। 4 থেকে 5 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা বন্ধ করে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমি দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। একটা রাঙা আলু চেপে আমি দেখে নিচ্ছি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে অবশিষ্ট যে রসটা বা ঝোলটা থাকবে সেটাকে আমরা পুরো মাখো মাখো করে লাউ শাকের সঙ্গে একদম শুকনো শুকনো করে নেব। দেখিয়ে দিচ্ছি কোনো রকম রস বা ঝোল নেই, একেবারে শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো। একদম রেডি হয়ে গেছে আজকের এই রেসিপি। চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে লাউ শাকের এই রেসিপিটি কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।